মেয়েটি যখন একা ডান্স করছিল তখন সে নোটিশ করে আয়নাতে তার প্রতিচ্ছবি খুবই ধীরে মুভ করছে, যা দেখে সে খুবই ভয় পেয়ে যায়। তাই মেয়েটি আবারও আয়না দেখে জানার চেষ্টা করে যে সবকিছু ঠিক আছে কিনা। তাই সে জোরে ঘুরে দাঁড়ায় আর তার পুরো বিশ্বাস হয়ে যায় যে এখানে কিছু গড়বড় হচ্ছে। তাই সে পালাতে লাগে, কিন্তু তার পা ওখানেই ফ্রিজ হয়ে যায়, যেন কেউ তার পাকে সামনে এগোতে দিচ্ছে না। এরপর সে ভয়ে ভয়ে আয়নার সামনে আসতে লাগে। তখনই মেয়েটি প্রতিচ্ছবি আয়নাতে ডান্স করতে লাগে, কিন্তু সে ডান্স করতে পারছিল না। তাই মেয়েটি তার প্রতিচ্ছবিকে ডান্স শেখাতে লাগে, কিন্তু তার প্রতিচ্ছবি ডান্স শিখতে পারছিল না। তখনই প্রতিচ্ছবি অদ্ভুত আচরণ করতে শুরু করে দেয়। প্রতিচ্ছবি নিজের পাকে জোরে নিচে আছাড় মেরে ভেঙে দেয়, যার কারণে মেয়েটির পাও ভেঙে যায়। মেয়েটি যন্ত্রণায় কাঁদরাতে কাঁদরাতে মোবাইলের দিকে হাত বাড়াচ্ছিল। এটা দেখে মেয়েটির প্রতিচ্ছবি নিজের আঙুলকে ভেঙে দেয়, যার কারণে মেয়েটির আঙুলও আপনা আপনি ভেঙে যেতে লাগে। মেয়েটি চাইলেও কিছু করতে পারে না। মেয়েটি যেমন তেমন করে উঠে দাঁড়ায়। পা ভেঙে যাওয়ার কারণে সে চলতেও পারছিল না, কিন্তু এখন তার প্রতিচ্ছবি নিজের গলাকে ধরে ঘুরিয়ে দেয় আর মেয়েটিও গলা ভেঙে মারা যায়।